ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বেঙ্গলি ব্লগ উইথ রুনু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আর আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আর আজকে হলো কিবার সোমবার আর এখন বাজে সন্ধ্যে 6:30। তো আমি সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ ওদিকে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। এখানে আমার ছেলেকে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছে, ও আমাকে অনেক ডিস্টার্ব করছিল, তাই তো এখন খেলছে। হাই বলে দাও একবার। হাতে কলম ধরে আছে, পেন ধরে আছে, তো ভাবলাম যে ও একটু চুপচাপ বসে থাকুক, আমি একটু ভিডিও বানাবো। তো তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কি নিয়ে ভিডিও বানাচ্ছি। এই যে এটা নিয়ে আবার কি ভিডিও বানাচ্ছি, তাই তো এটা নিয়ে ভিডিও হলো এটাই যে আজকে আমি সিঙ্গিং চ্যালেঞ্জ করব। তো সেটা অনেকের ভিডিওতেই দেখলাম যে সবাই সিঙ্গিং চ্যালেঞ্জ করছে, তো ভাবলাম আমিও তো করতে পারি, ট্রাই করে দেখি তো একবার হচ্ছে কি হচ্ছে না। তো আমি তো সেরকম কিছু পেলাম না, তখন আমি এটাই নিয়েছি আগরবাতির কাঠি। আগরবাতির জলে শেষ হয়ে গেছে, কাঠিটা যখন বেঁচে পড়ে রয়েছিল, তো সেটাই তো এটা আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কারও করে নিয়েছি। এতে কোনো মানে এর কোনো এফেক্ট নেই, সাইড এফেক্ট নেই এটা। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। শুরু করি। আর দেখতে পাচ্ছ এই রুমালটা নিয়েছি, কারণ হাঁচি করার সময় তো এটা দরকার হবে, সেই জন্য তো দুটো জিনিসে নিয়ে নিয়েছি। তো চলো শুরু করি, ঠিক আছে? আগে কোনটাই দেবো, এটাই না এটাই, এতে না এতে। আমার ছেলে আমার দিকে তাকিয়ে আছে। মাগো কটা হয়েছে আমি কিন্তু গনেনি। সর্দি হয়ে যাবে, চোখের দিক থেকে জল বেরিয়ে যাচ্ছে। এবার এটাতে ট্রাই করি। আমার ছেলে আমার দিকে তাকিয়ে যে ভাবছে আমার মা কি করছে। একই হ্যাচি করতে করতে হেডকি এসে গেছে। মরে যাবো তো, হ্যাচি আর হেডকি যদি একসাথে হয় তাহলে তো মরেই যাবো। কি হচ্ছে এটা আমার সাথে? 1 মিনিট, আমি একটু জল খেয়ে আসছি। হেডকি তো থামছেই না, এই দেখো জল খেলাম তাও। তো চলো, হেডকি না থামলো আমিও থামবো না, কোনো ব্যাপার নেই, মরবো তো মরবো, দেখা যাক কি হয়, ঠিক আছে?
হেডকিটা তো আমার জীবন নিয়ে ছাড়বে। আমার ছেলে তো ডিস্টার্ব করছে না। লাস্ট আমার হাত থেকে কাঠি পড়ে গেল। তো ফ্রেন্ড লাস্ট হয়ে গেল, সর্দি হয়ে গেল, শেষ করলাম। আর হেডকি এখনো আমার ছাড়েনি। হেডকি কে তোমরা কি বলো? উচকি বললো শায়দ, আমার ঠিক মনে নেই। মানে খাস বাংলায় কি বলে সেটা আমি জানি না। আমাদের গ্রাম বাংলায়, আমাদের বাংলাতে হেডকি বলে। তো যাই হোক, প্রচন্ড এক তো সাথে হেডকি আছে, তার সাথে আবার হাঁচি, মানে দুটো একসাথে প্রচন্ড অসুবিধা হচ্ছিল। তবু আমি চ্যালেঞ্জটা করলাম। তো সাকসেসফুল হয়েছি না হয়েছি সেটা তোমরা বলতে পারবে। কারণ তোমরা যদি বলো যে হ্যাঁ সাকসেসফুল হয়েছে, তাহলে তো সাকসেসফুল হবো, না হলে তো হবো না। আর আমার ছেলে যতক্ষণ আমি ভিডিও বানালাম পুরো ঘর তাচ নচ করে রেখে দিয়েছে, একদম বাজে অবস্থা করে রেখে দিয়েছে। ওর নিজের পেন জামা বের করে, তারপর স্লেট খাতা যা কিছু আছে, স্লেট টেলেট সব কিছু একদম। আর স্লেটে গিয়ে পেন দিয়ে লিখছে, চক দিয়ে না, পেন দিয়ে লিখছে। মানে মাথা খারাপ। আর এ বি সি, ও এ তো বলতেই পারছে না, আগে বি ডি বলছে। মাথা খারাপ। মানে এ বি সি ডি করে একেবারে আগে বিয়ে কমপ্লিট করবে, তারপর বাকি পড়াশোনাগুলো করবে। ভালো কথা, বিয়ে কমপ্লিট করলে চাকরিটা তাড়াতাড়ি পেয়ে যাবে, কোনো ব্যাপার নেই। তো ভিডিওটা কেমন হয়েছে বলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এরকম মজার মজার চ্যালেঞ্জিং কোনো ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও, তাহলে আমাকে কমেন্টে জানাও যে আমি তোমাদের জন্য কি চ্যালেঞ্জ করতে পারি, কি নিয়ে চ্যালেঞ্জিং ভিডিও করবো। তবে হ্যাঁ, সিঙ্গেল চ্যালেঞ্জ কিছু বলবে, সিঙ্গেল থেকে। কারণ আমার হাজবেন্ড আমার সাথে কোনো চ্যালেঞ্জিং ভিডিওতে আসবে না। আর আমার ছেলে তো অতটাও বড় হয়নি যে আমার সাথে কোনো চ্যালেঞ্জিং ভিডিওতে ওকে ইয়ে করবো। দেখেছো ওর জামা প্যান্ট গুলো সব ওঠাচ্ছে। এ তো বাজে ছেলে না, কি বলবো। আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে ওর সাথে। পুরো 24টা ঘন্টা থাকছে, আমি কিরকম ভাবে বুঝতে পারছি না। মা হয়েও আমাদের তো মানে কি বলবো, মাথা খারাপ হচ্ছে। তো একটা কল এসে গেছিল। তো তো চলো, মা হো এ কথা বলছি, তোমরা সবাই এটা ভাবছো, কিন্তু না, আমি ওকে ভালোবাসি ঠিকই, ওকে আদর করি, ভালোবাসি সবকিছু। কিন্তু ওকে যেরকম আদর করি, ভালোবাসি, সেরকম শাসনও করি আমি, সেটা হয়তো তোমরা দেখতে পাও না। তো যাই বা হোক, আর আমি তোমাদেরকে ওগুলো দেখাতেও চাই না, কারণ সোশ্যাল মিডিয়ায় সেটা শেয়ার না করাই ভালো, শেয়ার করা উচিত না। তো তাই বলে এরকম শাসন করিনি যে মানে নিজের জন্ম দেওয়া থাকে, যার জন্য আমি এত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, তার জন্য তো মানে তাকে যদি অত শাসন করি, অত মারি, তো যতটুকু দরকার, যেটুকু সবার মা বাবাই করে সেরকমই আমরাও করি। তো এতে কোনো আমাদের কোনো পাপ লাগবে সেটা আমরা ভাবিনি, কারণ ওটা হতেই পারে না, কারণ সব মা বাবারাই করে। তো
চলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটি পাশে থেকে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে, আর অল অপশনটিকে ক্লিক করে দেবে। এতে কি হবে জানো? এতে এটাই হবে যে আমি যখন কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তখন সবার প্রথমে সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো বুঝতে পেরেছো? আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কোনো ব্লগ বা কোনো মজার কোনো ভিডিও নিয়ে। তো জানি না সেটা ব্লগ হবে না মজার কোনো ভিডিও হবে। তো যাই বা হোক, এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলো। আর এটা কিন্তু আমার ডেইলি লাইফস্টাইল চ্যানেল, এটা কোনো মানে কি বলবো, কোনো চ্যালেঞ্জিং ভিডিও বলা চ্যানেল নয়। তো মানে চ্যানেল নয়, তো তবু আমি ভিডিও দিচ্ছি, এরকম ভিডিও মজার মজার ভিডিও দিচ্ছি, চ্যালেঞ্জ ভিডিও দিচ্ছি এই কারণে যে আমি আমার যে ফ্রেন্ডদের, যতগুলো আমার ফ্রেন্ড আছে, তো আমি আমার ফ্যামিলির যত মেম্বার আছে সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য আর সবার সাথে একটু এনজয় করার জন্য, মানে আমি এনজয়টা এখনই করে নিচ্ছি কিন্তু তোমরা আমার ভিডিও দেখে এনজয় পাবে। তো সেই জন্য আমি এইরকম একটা ভিডিও দিলাম। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলো, আমি আবার চেষ্টা করব তোমাদের জন্য নতুন কিছু হাস্যকর ভিডিও নিয়ে আসতে। ঠিক আছে, টাটা। আমার ছেলে কি করছে? যত কাপড় ছিল ওর, জামা প্যান্ট কাপড় সব বের করেছে। আর এদিকে এদিকে তো অবস্থার কোনো কথাই নেই। আর এটাতে আমি মোবাইলটা রেখেছিলাম, মানে আমার ট্রাইপডটা দেখতে পেরেছো, সোয়েটার প্যান্ট সব, এদিকে মোবাইল ভাঙা, মানে সব কিছু পুরো তছনছ করে দিয়েছে। এখন ওই মোবাইল ভাঙাটা নিতে